অনেক দিন আগের কথা। দূরে এক সুন্দর বন ছিল, নাম তার রোদেলা বন। আগে সেখানে সারা দিন পাখির গান শোনা যেত, নদীতে টলমল করত জল, আর গাছের ছায়ায় প্রাণীরা হাসি খুশি হয়ে থাকত। কিন্তু এক বছর হঠাৎ করে সব বদলে গেল। টানা অনেক দিন বৃষ্টি হলো না, সূর্য যেন আগুন হয়ে জ্বলতে লাগলো। ছোট নদীটা শুকিয়ে সরু নালার মতো হয়ে গেল, পুকুরে শুধু কাদা আর ফাটল। রোদেলা বন ধীরে ধীরে চুপচাপ হয়ে গেল। ছোট্ট কাঠবিড়ালি টুকু প্রতিদিন গাছ থেকে গাছে লাফিয়ে বেড়াত, কিন্তু সেদিন সে খুব চিন্তিত। তার গলা শুকিয়ে কাঠ, চোখে ভয়। এভাবে চললে আমরা কেউ বাঁচব না, টুকু নিজেই নিজেকে বলল। সে ঠিক করল, Oh, what should I do now? I hope everything will be okay. রানী ভোলু ভালুকের কাছে। ভোলু তখন গাছের ছায়ায় বসে হাঁপাচ্ছ। ভোলু Tuku, দাদা, all is well. পানি কোথায় পাবো? Listen to the সবাই forest's খুব gentle কষ্টে আছে। wisdom. Tuku, all is well. Listen to the forest's gentle wisdom. আগে শুনেছিলাম বনের দক্ষিণে কালো পাহাড়ের কাছে এক লুকানো জলাধার আছে, কিন্তু পথটা খুব কঠিন। টুকুর চোখ জ্বলে উঠল। কঠিন হলেও যাব। ঠিক তখনই ওপর থেকে উড়ে এলো টুনি। আমি আকাশ থেকে দেখেছি, টুনি বলল। পাহাড়ের পেছনে এখনো কিছু সবুজ আছে, হয়তো সেখানেই পানি। তিনজন সিদ্ধান্ত নিল তারা একসাথে বেরোবে। পথটা সহজ ছিল না, কাটা ঝোপে ভরা। রোদে ভোলু ক্লান্ত হয়ে পড়ল। টুনি উড়ে পথ দেখালো, সে তৃষ্ণায় দুর্বল। তারা পৌঁছালো এক শুকনো নদীর ধারে। সেখানে বসেছিল কুমির ধীরা। ভোলু একটু ভয় পেয়ে গেল। ধীরা শান্ত গলায় বলল, ভয় পেও না, আমি জানি তোমরা জল পাচ্ছ। ধীরা বলল, এই নদীর নিচে এখনো জল আছে, কিন্তু একা কেউ তুলতে পারবে না। সবাই একসাথে কাজ শুরু করল। ভোলু পাথর সরাল, ধীরা তার লেজ দিয়ে মাটি ভাঙল, টুকু ছোট গর্ত দিয়ে জল বের হতে সাহায্য করল। টুনি সবাইকে উৎসল, ছলছল করে পানি বেরিয়ে এলো। সবাই আনন্দে চিৎকার করে উঠল। তারা পানি খেল, মুখে পানি ছিটাল, আবার বনের দিকে ফিরে গেল খবর দিতে। সেই পানি থেকেই আবার ধীরে ধীরে নদী ঘুরতে লাগল। বৃষ্টি ফিরল, রোদেলা বন আবার সবুজ হল। সেদিন থেকে বনে একটা নতুন নিয়ম হলো, কেউ একা নয়, বিপদ এলে সবাই একসাথে।